আরে এই তো পুলিশ তো ঘুমিয়ে আছে, এই সুযোগে তাড়াতাড়ি করে পুলিশের জেলিটা চুরি করে ফেলি। আরে কিন্তু আমি যদি জেলিটা এভাবে খেতে যাই তাহলে তো পুলিশ আমাকে ধরে ফেলবে, তারপর তো আমাকে অনেক মারবে। আমাকে তো এখনই কিছু একটা করতে হবে। আরে এই তো আমার মাথায় একটা আইডিয়া এসেছে, তাড়াতাড়ি করে এই জেলিটাকে পলিথিনের ভিতরে ঢুকিয়ে ফেলতে হবে। এখন এই জেলিটাকে গরম পানিতে দিয়ে গলিয়ে ফেলতে হবে। এই তো জেলিটা তো গলে একদম লিকুইড হয়ে গেছে, এখন এই গলন্ত জেলিটাকে এই কাপের ভিতরে ঢেলে দিতে হবে। বন্ধুরা অবশেষে ভিডিওতে কি হয় তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে তোরা মেয়েদের নাচানাচির ভিডিওতে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো মার ভিডিওতে কয়জন লাইক সাবস্ক্রাইব করে। তোরা মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আরে এই তো জেলিটা তো একদম পুতুলের শেপ নিয়ে নিয়েছে, এখন তো পুলিশ বুঝতেই পারবে না যে আমি তার জেলি চুরি করেছি।